আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার সেকেন্ড পার্ট অফ সিলেট। আর আমাদের এখন হচ্ছে আমরা পৌঁছানোর পর যারা নাকি আমাদের কাছে চলে আসছিল, আমাদের কথা শুনে তাদেরকে দিলাম। আর এখন আমরা সবাইকে নিয়ে যাচ্ছি হচ্ছে যেসব বাসা পানির জন্য কেউ যেতে পারতেছে না, পানির জন্য পুরো ওয়াটার লক হয়ে আছে, সেই সব বাসায় আমরা যাচ্ছি ত্রাণ নিয়ে। আর এখান থেকে আমরা নৌকা ইউজ করতে হবে, কারণ এরপরে জায়গাগুলোতে আমাদের নৌকা ছাড়া যাওয়ার কোনো বিকল্প নাই। আমরা তিন ভাগে আমাদের জার্নিটা ভাগ করছি, তো ইউ গাইজ উইল গেট টু নো দ্যাট কীভাবে ভাগ করছে আবার কীভাবে কেবে দিচ্ছি। সব থেকে ডেঞ্জারাস পার্ট ছিল নৌকায় উঠা নামা। অ্যান্ড প্লিজ ডোন্ট মাইন্ড মাই ক্যামেরাম্যানস ভয়েস অর হোয়াট এভার হি সেইজ, বিকজ দ্য ক্যামেরাম্যান ইন হিমসেলফ ওয়াজ সিলেটের মানুষ। মানে ত্রাণ নিয়ে মানুষের বাড়ির কাছে চলে গেছে অলমোস্ট। এখানে আছি আমরা, আর এই ভাই আমাদেরকে সাহায্য করতেছেন। এই ভাই আমাদেরকে সাহায্য করতেছেন, আপনাকে ধন্যবাদ ভাই। এই ভাই আমাদেরকে সাহায্য করতেছেন। এই মুহূর্তে আমাদের তাসিন ভাই চলে গেছেন মানুষের বাড়ির কাছে, এই মুহূর্তে চলে গেছেন, উনি ত্রাণ নিয়ে নামতেছেন। এই যে মানে এই যে তাসিন ভাই অলরেডি মাল নিয়ে মানুষের বাড়ির কাছে চলে গেছে। আমাদের তাসিন ভাই, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি সিলেটে। আর এই যে হচ্ছে আমাদের কিছু ত্রাণ নিয়ে আমাদের নৌকা নিয়ে এখন আসছি মানুষের বাসায় ঢুকতেছি। আর এগুলো সব কি পানি নিচে ছিল? কাকে দিব? আসসালামু আলাইকুম। আমরা গতকাল রাত্রে রওনা দিয়েছিলাম ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে। তো আমরা পৌঁছাইছি আজকে বিকালে। আমাদের রাস্তায় আসার সময় কিছু প্রবলেম ফেস করছি আমরা। আমাদের গাড়ি নষ্ট হয়ে গেছিলো, এই ত্রাণ সহ আমাদের গাড়ি নষ্ট হয়ে গেছিলো আর কি। তো এই কারণে আমাদের পৌঁছাইতে অনেক লেট হয়ে গেছে। তো আমরা অল্প কিছু ত্রাণ নিয়ে আপাতত এখন যেসব বাসা এখনও পানির নিচে আছে সেই সব বাসায় মানুষদের কাছে আমরা ত্রাণ নিয়ে যাচ্ছি। এখানে আমাদের দুটো নৌকা আছে, পিছিয়ে একটা নৌকা, ওখানেও কিছু ত্রাণ আছে, আর আমাদের এখানেও কিছু ত্রাণ আছে। বলে রাখি এখানের মধ্যে কী কী দিচ্ছি আমরা এখানে দিচ্ছি হচ্ছে চাল, ডাল, আলু, পেঁয়াজ, লবণ, এখানে মুড়ি, গুড়, এখানে আছে হচ্ছে খাওয়ার বিশুদ্ধ পানি, স্যালাইন, ব্যথার ওষুধ, আর হচ্ছে মেয়েদের স্যানিটাইজার প্যাড। তো এগুলো হচ্ছে আমরা দিচ্ছি আর কি। আর বর্তমানে এখন আমরা যে এলাকায় আসছি, এই এলাকায় আসার চুজ করার কারণ একটাই, যে এই সাইডটায় মানুষ খুব কম আসতেছে। সো এই কারণে আমরা এই সাইডটা চুজ করলাম আর কি। আর দেখতেই পারতেছেন যে এই সব পুরা পানি ভরে কি অবস্থা হয়েছে। জুতা খুলে নামি খেলে কয়টা এখানে নামবে? দুইটা নামবে। ধরো দিন। ভিতরে পানি ছিল, এখন এখানে পানি রয়ে গেছে। আমার পা তো ডুবে গেছে, মাটিতে আটকে গেছে। কি আছে, কাকে দিব? ওকে একটা দিন আপনি দিন। আমরা মানে এখন এমন একটা অবস্থা হয়েছে যে মানুষ থাকবে না, গরু থাকবে। ভাই আমরা ঢাকা থেকে আসছি, আপনাদের কথা শুনে আসছি ঢাকা থেকে, খুব কষ্ট লাগছে আপনাদের জন্য আর কি। তো আমাদের ছোট একটা প্রচেষ্টা আপনাদের জন্য আর কি। এখানে খাবার পানি আছে, স্যালাইন আছে, আর কিছু ওষুধও ওখানে মার্কাজে রাখা আছে। যদি যাদের নৌকা নাই তারা নৌকার বিকল্প হিসাবে ব্যবহার করতেছে এই মুরব্বি চাচা। আমরা যতই করি না কেন তাদের জন্য, সেটা আসলে মানে তাদের অ্যাপ্রোপ্রিয়েট হবে না। বিকজ আসলে যদি আমি একটু সিনারিও দেখাই, আমার আশেপাশে এই সমস্ত জিনিসটা খ্যাত ছিল, মানে মাঠ ছিল, পুরো একটা মাঠ। এই মাঠের মধ্যে যেই পরিমাণে পানি ঢুকছে, এই পরিমাণে পানি
আসলে কতদিনে যে বের হবে এটা বলা খুব মুশকিল। এখানে পানি ভরে গেছে। না বুঝতে পারছিলেন কখন এরকম পানি ঢুকছিল? এর আগে এরকম বন্যা কখনো